হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি ইউটিউবের যে কোনো একটি ভিডিও তৈরি করতে যান না কেন, সাউন্ড ক্লিপ বা সাউন্ড ইফেক্ট কিন্তু আপনার ভিডিওতে দরকার পড়বে। আপনারা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সাউন্ড ক্লিপ বা সাউন্ড ইফেক্ট, এবং সেই সাউন্ড ক্লিপ বা সাউন্ড ইফেক্টগুলোকে ব্যবহার করার পর আপনার ভিডিওতে অনেক সময় কপিরাইট ক্লেম চলে আসে। আজ আমি আপনাদেরকে শেয়ার করব যে কিভাবে আপনারা কপিরাইট ফ্রি সাউন্ড ক্লিপ বা সাউন্ড ইফেক্ট ডাউনলোড করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে। আমার এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আমরা মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব। তো ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো তারপর এখান থেকে আমরা ডেস্কটপ সাইটটাকে অন করে নিব। তো তার জন্য আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন 3 ডট মেনু, তো সেখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন ডেস্কটপ সাইট বলে একটি অপশন, তো সেখানে আমরা ক্লিক করব। এখানে একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটাকে লগ ইন করে নিতে হবে, নয়তো বা আপনারা ইউটিউব অডিও লাইব্রেরিতে যেতে পারবেন না। এরপর এখান থেকে আমরা চলে যাব সার্চ বক্সে। তো সার্চ বক্সে আসার পর এখানে আমরা লিখব ইউটিউব অডিও লাইব্রেরি। তো লেখার পর এখান থেকে আমরা সার্চ করব। তো সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো তারপর এখান থেকে আপনারা সর্বপ্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করব। তো ক্লিক করার পর ইউটিউবের অডিও লাইব্রেরিটা কিন্তু চলে আসবে। এরপর আমরা এখান থেকে অডিও লাইব্রেরি ক্লাসিকে ক্লিক করব। তো তারপর এখানে আপনারা দেখতে পারবেন সাউন্ড ইফেক্ট বলে একটি অপশন, তো সেখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন অসংখ্য সাউন্ড ইফেক্ট। এখানে আপনারা যে সাউন্ড ইফেক্টগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। এখান থেকে আপনারা যে কোনো সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারেন আপনার ভিডিওতে, কোনো ধরনের কপিরাইট আসবে না। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন ক্যাটাগরি। তো ক্যাটাগরিতে ক্লিক করার পর এখান থেকে আপনার যে ক্যাটাগরির সাউন্ড ইফেক্ট দরকার সেগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। তারপর এখান থেকে আপনারা চাইলে সার্চ করে সাউন্ড ইফেক্ট নিয়ে আসতে পারেন। তো তার জন্য এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বক্স, তো সেখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর আপনার যে সাউন্ড ইফেক্টটা দরকার পড়বে সেটা এখানে আপনারা সার্চ করে নেবেন। এখান থেকে সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার জন্য আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন একটি ডাউনলোড আইকন, তো সেখানে ক্লিক করা মাত্রই কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এভাবে চাইলে আপনারা কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারেন আপনার ভিডিওর জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি মিস না করেন।